কলকাতাতে শুরু হয়ে গেল সুন্দরবন ট্রাম যাত্রা। না না, এখানে ট্রামে করে সুন্দরবন নিয়ে যাওয়ার কথা হচ্ছে না। এখানে যেটা হচ্ছে সেটা হলো 4 দিনের একটা আর্ট ফেস্টিভ্যাল, যেখানে একটা বিলুপ্তপ্রায় পরিবহন ব্যবস্থা তুলে ধরছে সুন্দরবনের কিছু এন্ডেঞ্জার্ড বায়োডাইভার্সিটিকে। আর এই ইভেন্টটাতে সাপোর্ট করছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তাদের মৈত্রী কালচার গ্র্যান্টের আন্ডারে। 28 থেকে 31শে মার্চ অবধি এই ইভেন্টটা চলবে এসপ্ল্যানেডের ট্রাম ডিপোতে। সাথে থাকবে একটা সুন্দর করে সাজানো ট্রাম, আর তার ভেতরে সুন্দরবনের অনেক জীববৈচিত্র্যের রেপ্লিকা। আমার পার্সোনাল ওপিনিয়ন নিলে, ডোন্ট মিস দিস ইভেন্ট।